এই নদীর ধারে বসলে আমার বুকটা ভরে যায়। ছোটবেলা থেকে এই নদীকেই দেখে বড় হয়েছি। এই নদী আমাকে কাজ দিয়েছে, খাবার দিয়েছে। আজও এই নদীর কারণেই আমাদের সংসার চলছে। নদী ছাড়া আমি নিজের জীবন কল্পনাই করতে পারি না। তোমার কথা শুনলে আমার চোখ ভিজে যায়। এই নদীর সাথে আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে। এই নদীর পানিতেই আমি রান্না করি। এই নদীর পাশেই আমাদের সুখ দুঃখ। নদীটা যেন কখনো হারিয়ে না যায়। আগে নদীতে কত মাছ পাওয়া যেত, এখন আগের মতো আর দেখি না। মানুষই নদীটা নষ্ট করছে, ময়লা ফেলে, গাছ কাটে, বাঁধ দেয়। এইভাবে চললে ভবিষ্যৎ অন্ধকার। এই কথা ভাবলেই আমার খুব ভয় লাগে। আমাদের ছেলেমেয়েরা কি দেখবে? ওরা কি নদীর সৌন্দর্য চিনবে, নাকি শুধু শুকনো খাল দেখবে? আমি সেটা চাই না। আমাদেরই আগে বদলাতে হবে। নিজেরা পরিষ্কার থাকব, নদীতে ময়লা ফেলব না, অন্যদেরও বোঝাব। এভাবেই নদী বাঁচবে। আমি ঘরের ভেতর থেকেই শুরু করব। বাচ্চাদের শেখাব নদীর কথা, ওদের মনে ভালোবাসা ঢুকাব। ওরা বড় হয়ে দায়িত্ব নেবে। এই বিশ্বাসটাই আমাকে বাঁচিয়ে রাখে। এই নদী শুধু পানি নয়, এই নদী আমাদের মা। মা যেমন সন্তানকে আগলে রাখে, নদীও আমাদের আগলে রাখে। তাই মাকে কষ্ট দেওয়া পাপ। তুমি ঠিক বলেছ। মাকে কেউ কষ্ট দেয় না, নদীকেও আমরা কষ্ট দেব না। সবাই মিলে পাহারা দেব। নদী আমাদের গর্ব। আমি চাই আমাদের গ্রামটা বদলে যাক, সবাই সচেতন হোক, নদীর পাড় পরিষ্কার থাকুক, মাছ ফিরে আসুক, আবার নদী হাসুক। সেই দিনটা আমি চোখে দেখতে চাই। নদীর ধারে বাচ্চারা খেলবে, জেলেরা হাসি মুখে ফিরবে, আমাদের ঘরে সুখ থাকবে। নদী বাঁচলেই সব বাঁচবে। এই নদীর ধারে বসলে আমার মনটা শান্ত হয়ে যায়। তোমাকে কোলে নিয়ে প্রথম এখানে এসেছিলাম, তখন তুমি খুব ছোট ছিলে। এই নদীর বাতাসেই তুমি বড় হয়েছ। নদী আমাদের জীবনের অংশ হয়ে গেছে। এই নদী ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। মা, তুমি যখন এসব বলো আমার ভালো লাগে। আমার মনে হয় নদীটা আমাদের পরিবারের একজন। ও আমাদের কথা শোনে, ও আমাদের দুঃখ বোঝে। আমি নদীর সাথে কথা বলি, ও আমাকে শান্তি দেয়। মা হিসেবে আমার সবচেয়ে বড় ভয় জানো কি? তোমরা বড় হয়ে নদীটা আর না পাও, শুধু গল্পে শোনো, চোখে না দেখো। এই ভাবনাটা আমাকে কাঁদায়। তাই আমি নদী বাঁচাতে চাই। আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমি নদীকে ভুলব না। আমি কাউকে নদী নষ্ট করতে দেব না। আমি সবাইকে বোঝাবো নদী কেন দরকার সেটা বলবো। আমি নদীর বন্ধু হব। তুমি যদি এমন বলো, আমার বুক ভরে যায়। তোমাদের হাতেই তো ভবিষ্যৎ। আমরা যতটা পারি করব, কিন্তু তোমরাই পারবে বড় পরিবর্তন আনতে। এই বিশ্বাসেই আমি বাঁচি, এই আশাতেই দিন কাটে। আমি ছোট হলেও বুঝি মা, নদী ছাড়া জীবন চলে না। মাছ থাকে না, খাবার থাকে না, মানুষ কষ্ট পায়। আমি এসব বদলাতে চাই। আগে নদীর পানি কত পরিষ্কার ছিল, এখন দেখলে বুক ব্যথা করে। প্লাস্টিক ভাসে, ময়লা জমে থাকে। মানুষ কেন বোঝে না? এই নদীই তো আমাদের মা। আমি বড় হলে প্লাস্টিক ব্যবহার করব না। আমি বন্ধুদেরও মানা করব। নদীর পাড় পরিষ্কার করব, সবাইকে নিয়ে কাজ করব, নদীকে সুন্দর বানাবো। আমি পারব মা। তোমার এই কথা শুনে আমার চোখ ভিজে যায়। সুখের পানি, গর্বের পানি। তুমি আমার অহংকার, তুমি আমার পৃথিবী, তুমি আমার সব। তুমিও আমার সব মা। তুমি ছাড়া আমি কিচ্ছু না। তুমি আমাকে জন্ম দিয়েছ, ভালোবাসা দিয়েছ। আমি তোমাকে কখনো কষ্ট দেব না, এই কথা দিচ্ছি। চলো, আজ আমরা শপথ করি নদীকে ভালোবাসব, নদীকে বাঁচাব, মানুষকে বোঝাব, একসাথে লড়ব। এইটাই আমাদের প্রতিজ্ঞা। হ্যাঁ মা, আমরা শপথ করি নদী বাঁচাব, পৃথিবী বাঁচাব, মানুষ বাঁচাব, ভালোবাসা ছড়াব। আমরা পারব। এই নদীর ধারে বসলে আমার মনটা ভরে যায়। ছোটবেলায় এখানে কত খেলা করেছি, কত স্মৃতি জমেছে, সব মনে পড়ে। এই নদী আমাদের জীবন দিয়েছে, আমাদের পরিবারের সুখ দুঃখের সঙ্গে জড়িয়ে আছে। এখানে বসে থাকলেই মনে হয় নদী আমাদের বন্ধু, আমাদের মা। নদী ছাড়া আমাদের জীবন কল্পনাই করা যায় না। হরিপদ, আজ জালে অনেক মাছ পেয়েছি। দেখলে মনে হয় নদী এখনও আমাদের কাছে আছে, আমাদের পাশে আছে। নদী আমাদের শুধুই খাদ্য দেয় না, শান্তিও দেয়, আনন্দও দেয়। যদি আমরা সবাই সচেতন থাকি, নদী বাঁচবে। ভাগাভাগি করে খেলে সবাই খুশি হবে। আগে নদীতে কত মাছ পাওয়া যেত,
এখন আগের মতো আর দেখা যায় না। মানুষই নদী নষ্ট করছে, ময়লা ফেলে, গাছ কেটে, বাঁধ দেয়। ভাবি, যদি নদী শুকিয়ে যায় আমরা কোথায় যাব? তাই আমাদেরই আগে সচেতন হতে হবে। নদী শুধু জল দেয় না, আমাদের শিক্ষা দেয়। নদী আমাদের প্রকৃতির সঙ্গী। যদি আমরা নদীকে রক্ষা করতে না শিখি, ভবিষ্যৎ ধ্বংস হবে। আমাদের উচিত নদীকে আগলে রাখা। সকলে একত্রিত হলে নদী বাঁচবে। কেউ একা কিছু করতে পারবে না। আমাদেরই আগে পরিবর্তন আনতে হবে। নিজেই ময়লা ফেলব না, অন্যদেরও বোঝাব। নদীর পাশে বসে ভাবি কিভাবে সব শিশুদের শেখাবো নদীর মূল্য। ছোট থেকে বড় সবাইকে সচেতন করতে হবে। এভাবেই নদী বাঁচবে, আমাদের ভবিষ্যৎ রক্ষা হবে। আজকের শিশুদের দায়িত্ব খুব বড়। ওদের শেখাতে হবে নদীর প্রেম, নদীর গুরুত্ব। ওরা বুঝলে ভবিষ্যৎ নিরাপদ হবে। তাই আমাদের কাজ গুরুত্বপূর্ণ। আমরা পথ দেখাতে পারি, হাত ধরে নিতে পারি। এই নদী শুধু পানি নয়, আমাদের মা। মা যেমন সন্তানকে রক্ষা করে, নদীও আমাদের রক্ষা করে। তাই নদীকে কষ্ট দেব না। নদীর পাশে বসে সব ক্লান্তি ভুলে যাই, শান্তি পাই। আমাদের দায়িত্ব হল নদীকে আগলে রাখা। নদীর পানি পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব। যদি আমরা ময়লা ফেলি, নদী ক্ষতিগ্রস্ত হবে। নদী বাঁচলে মানুষও বাঁচবে। তাই সবাইকে সচেতন হতে হবে। মিলেই আমরা কিছু করতে পারব। আজকে নদী শুকিয়ে যাচ্ছে দেখে কষ্ট লাগে। আগের মতো মাছ আর নেই। শিশুদের খেলা কমে গেছে। মানুষও মানসিক শান্তি হারাচ্ছে। আমাদের হাতেই পরিবর্তন আসবে, আমরা যদি একসাথে কাজ করি। নদী কখনো আমাদের ছেড়ে যায় না। আমরা যত্ন নেব, নদীও আমাদের পাশে থাকবে। তাই ভালোবাসা দেখানো দরকার। আমরা ছোট থেকে বড় সবাই দায়বদ্ধ। মিলেই নদী বাঁচানো সম্ভব। নদীর ধারে বসে ভাত খেলে আমার মনটা শান্ত হয়। ছোটবেলা থেকেই আমি এখানে এসেছি। এই নদীর পাশে অনেক স্মৃতি জমেছে। নদী আমাদের পরিবারের সুখ দুঃখের সঙ্গে জড়িয়ে আছে। প্রতিটি সকাল, প্রতিটি সন্ধ্যা নদীর পাশে কাটে আমাদের জন্য। নদী ছাড়া আমাদের জীবন কল্পনাই করা যায় না। কমলা, আমি দেখছি তুমি নদীর প্রতি কত যত্নশীল। সত্যি বলতে, এই গ্রামের মানুষ যদি একে অপরের পাশে না দাঁড়ায়, নদী বাঁচানো কঠিন হবে। আমরা ছোট ছোট পদক্ষেপ থেকেই শুরু করতে পারি। নদী আমাদের সকলের জীবন। আমরা সবাই মিলে চেষ্টা করলে তা বাঁচবে। আমাদের দায়িত্ব হল সচেতন হওয়া এবং অন্যদের বোঝানো। হরিপদ ঠিক বলেছে, নদী আমাদের মা। মা যেমন সন্তানকে রক্ষা করে, নদীও আমাদের রক্ষা করে। কিন্তু এখন মানুষ কত অযত্ন করছে নদীকে। প্লাস্টিক, ময়লা, বাঁধ সবই ক্ষতি করছে। আমি চাই সবাই বুঝুক, নদী বাঁচলে আমরা বাঁচব। আমি নিজে নদীর ধারে বাচ্চাদের নিয়ে যাই। ওদের শেখাই কিভাবে নদীকে পরিষ্কার রাখতে হয়। শিশুদের শেখানো খুব জরুরি। তারা না বোঝে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তাই আমাদের ছোট থেকে বড় সবাইকে সচেতন হতে হবে। আমার সবচেয়ে বড় ভয় হল ভবিষ্যতে আমাদের সন্তানরা নদী দেখতে পাবা না, শুধু গল্পে শুনবে, চোখে দেখবে না। এভাবে নদী হারিয়ে গেলে তাদের আনন্দও হারাবে। তাই আমি চাই আজ থেকেই সচেতন হই, সবাইকে বোঝাই, নদী মানেই জীবন। আমি কখনো ভাবিনি মানুষ এত কেয়ারলেসনেস দেখাবে। নদী শুকিয়ে যাচ্ছে, মাছ কমছে। গ্রামের সবাই যদি সচেতন হয়, নদী আবার সুস্থ হবে। তাই ছোট থেকে বড় সবাইকে বোঝানো খুব জরুরি। আমরা যদি একসাথে কাজ করি, নদী আবার সুন্দর হবে। আমি ঘরের ভেতর থেকেই শুরু করেছি। বাচ্চাদের শেখাচ্ছি নদীর মর্যাদা। তাদের মনে ভালোবাসা গড়ে তুলছি। তারা বড় হয়ে নদী রক্ষার দায়িত্ব নেবে। এই আশা আমাকে শক্তি দেয়, মনোবল দেয়। নদীর পাশে বসে ভাবি আমাদের কাজ কত গুরুত্বপূর্ণ। শিশুদের শেখানো আমাদের দায়িত্ব। আমরা যদি না করি, কেউ করবে না। তাই আমাদের এগিয়ে আসতে হবে। নদীকে ভালোবাসা শেখানো আমাদের কর্তব্য। নদীর পাশে বসে ভেবে দেখি প্রকৃতি আমাদের কত কিছু দিয়েছে। আমরা যদি কিছু না করি, তা বৃথা যাবে। তাই আমাদের উচিত নদীকে সঠিকভাবে ব্যবহার করা। আমরা নদীর পাশে সুখ শান্তি ফিরে আনতে পারি। সবাই মিলে চেষ্টা করলেই সম্ভব। কমলা, আমি চাই আমরা একে অপরের সাহায্য করি। নদী বাঁচানোর জন্য একত্রিত হই। সবাইকে বোঝাই নদীর গুরুত্ব। আমরা পারি যদি মিলেমিশে কাজ করি। এই পথেই নদী আমার ফিরে আসবে। আগে নদীর পানি কত পরিষ্কার ছিল, এখন দেখলে বুক ব্যথা হয়। নদীর মধ্যে ময়লা ভাসে, গাছ কাটা হয়েছে, জীবন হারাচ্ছে নদী। আমি চাই আমাদের সন্তানরা যেন একই দৃশ্য দেখে কষ্ট পায় না। নদীকে আগলে রাখতে হবে। নদী শুধু জল দেয় না, শান্তি দেয়, শিক্ষা দেয়। আমরা যদি না বুঝি, জীবনও হারাবে। তাই সচেতন থাকা জরুরি।
আমাদের পরিবার এবং গ্রামের সবাইকে এগিয়ে আসতে হবে। তুমি যখন পাশে থাকো মনে হয় সব সম্ভব। নদী রক্ষা করতে পারব, সবাইকে সচেতন করতে পারব। ছোট থেকে বলো, সবাই যদি একটু যত্ন নেবে, নদী আবার সুন্দর হবে। আমাদের পরিবারকে সহায়তা করতে হবে। আমরা মিলেই নদীকে বাঁচাব। আমি নদী দেখতে চাই আবার আগের মতো স্বচ্ছ, প্রাণবন্ত। বাচ্চাদের হাসি আবার ফিরুক নদীর ধারে। মানুষ যেন শান্তিতে থাকে। আমাদের পদক্ষেপে নদী বাঁচবে। আমরা সবাই মিলেই সেটা করতে পারি। নদীর সৌন্দর্য দেখলে মনে হয় প্রকৃতিই আমাদের শিক্ষক। নদী আমাদের শান্তি দেয়, আনন্দ দেয়। আমাদের উচিত নদীর যত্ন নেওয়া। শিশুদের শেখাতে হবে নদীর গুরুত্ব। তারা না বোঝে তাহলে ভবিষ্যৎ হারাবে। নদী আমাদের বন্ধু, আমাদের শিক্ষা। আমরা যদি নদীর যত্ন নেই, ভবিষ্যৎ হারাবে। তাই শিশুদের শেখানো, সচেতন করা, ছোট ছোট পদক্ষেপ নেওয়া সবই জরুরি। নদী শুধু পানি দেয় না, খাবার দেয়, কাজ দেয়। আমরা যদি নদী নষ্ট করি, সব হারাবো। তাই নিজের ছোট ছোট কাজ দিয়ে শুরু করতে হবে। বাচ্চাদের শেখাতে হবে, ওরা বড় হয়ে দায়িত্ব নেবে। কমলা, আমরা যদি আজ কাজ শুরু করি, তাহলে আগামী প্রজন্ম নদীর সৌন্দর্য দেখবে। ওরা বুঝবে নদী মানে জীবন। আমরা যারা এখানে আছি তারা দায়িত্ব নেবে। ছোট ছোট কাজই বড় পরিবর্তন আনে। চলো আমরা সবাই শপথ করি, নদীকে ভালোবাসব, নদীকে বাঁচাবো, মানুষকে বোঝাবো, একসাথে লড়ব। নদী বাঁচলেই আমাদের জীবন বাঁচবে। গ্রিন হার্ট ওয়েভ ইমোজি। হ্যাঁ কমলা, আমরা সবাই নদী বাঁচানোর প্রতিজ্ঞা করি। নদীকে ভালোবাসব, সবাইকে বোঝাবো। আমরা একসাথে কাজ করব। নদী বাঁচলেই আমাদের গ্রাম, আমাদের জীবন বাঁচবে। গ্রিন হার্ট ওয়েভ ইমোজি। আমি বড় হয়ে নদী রক্ষা করার কাজ করব। নদী আমাদের জীবনের অংশ, এটাই আমি বুঝেছি। ছোটবেলা থেকেই দেখেছি নদী কত শান্তি দেয়, আনন্দ দেয়। আমাদের সব খেলা, সব সময় নদীর কাছে কাটে। আমি চাই নদী সুস্থ থাকুক, সব সময় স্বচ্ছ ও প্রাণবন্ত থাকুক। শুধু নিজের জন্য না, গ্রামের সবাইকে সাহায্য করতে চাই। আমি চাই সবাই বুঝুক নদীর গুরুত্ব। পিয়াস, তুমি ঠিক ভাবছ। যে নদীকে ভালোবাসে, নদীও তাকে কখনো ছেড়ে যায় না। আমাদের উচিত নদীর প্রতি দায়িত্ব নেওয়া। শিশুদের শেখানো জরুরি, যেন তারা বোঝে নদীর মূল্য। নদী শুধু জল নয়, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি। আমরা যত্ন নেব, নদী বাঁচবে, আমাদের গ্রামও বাঁচবে। এটি আমাদের দায়িত্ব। আমি চাই গ্রামের সবাই সচেতন হোক। নদীর পাড় পরিষ্কার থাকুক, ময়লা ফেলা বন্ধ হোক, মাছ ফিরুক নদীতে। আমরা সবাই যদি একসাথে কাজ করি, নদী আবার আগের মতো সুন্দর হবে। ছোট কাজ দিয়েই বড় পরিবর্তন আসে। আমি চাই আমার বন্ধুরাও নদীকে ভালোবাসুক। সবাই যদি একটু যত্ন নেবে, নদী বাঁচবে। পিয়াস, তুমি ছোট থেকে বড় সব বাচ্চাকে বোঝাও। নদী কেবল জল দেয় না, শান্তি দেয়, আনন্দ দেয়। যারা নদীকে বোঝে না, তারা ভুল পথে চলে। তাই শিশুদের শিক্ষা দিতে হবে, নদীকে ভালোবাসতে হবে। যারা সচেতন হবে, তারা ভবিষ্যৎ গড়বে। নদীর পাশে বসে ভাবি আমাদের পদক্ষেপ কত গুরুত্বপূর্ণ। আমি চাই ছোট ছোট কাজ দিয়ে শুরু করি। বাচ্চাদের শেখাবো নদী রক্ষার গুরুত্ব। কেউ যদি না বোঝে, তার জন্য আমি উদাহরণ হব। নদী বাঁচলে আমাদের ভবিষ্যৎ বাঁচবে। আমি চাই সবাই জানুক নদী আমাদের জীবনের ধন। পিয়াস, নদীকে ভালোবাসার মানে বুঝতে হবে। নদী আমাদের শিক্ষক। নদীর ধারে বসলে আমরা শান্তি পাই, আনন্দ পাই। যারা নদীকে সংরক্ষণ করে, তারা প্রকৃতির বন্ধু। আমাদের পরিবার, গ্রামের সবাই যদি সচেতন হয়, নদী সুস্থ থাকবে। নদী রক্ষা করা মানে জীবন রক্ষা করা। আমি চাই নদীর পানি আবার স্বচ্ছ হোক, মাছ ফিরে আসুক, মানুষ শান্তিতে থাকুক। নদী আমাদের প্রাণ, আমাদের বন্ধু। ছোট থেকে বড় সবাই যদি ময়লা না ফেলে, নদী আবার প্রাণবন্ত হবে। আমি চাই গ্রামের সবাই নদীকে ভালোবাসুক। নদী বাঁচলেই সব বাঁচবে। পিয়াস, তুমি ঠিক বলেছ। নদীকে রক্ষা করা মানে আমাদের নিজেদের রক্ষা করা। নদী আমাদের ঐতিহ্য, আমাদের শিক্ষা। যারা নদীকে অবহেলা করে, তারা প্রকৃতির প্রতি অবহেলা করে। আমরা যদি সচেতন হই, নদী বাঁচবে। সবাইকে বোঝানো জরুরি। নদীর কথা মনে রাখব, কখনো ভুলব না। নদী আমাদের শান্তি দেয়, আনন্দ দেয়। আমি বন্ধুদেরও শেখাব নদীর গুরুত্ব। নদী রক্ষা করতে হলে সবাইকে একত্রে কাজ করতে হবে। ছোট কাজও বড় পরিবর্তন আনে। আমি চাই সবাই সচেতন হোক। নদী আমাদের গর্ব। পিয়াস, তুমি যা বলছ তা খুব গুরুত্বপূর্ণ। নদী কেবল জল দেয় না, আমাদের ইতিহাসও দেয়। যারা নদীকে ভালোবাসে, তারা জীবনের অর্থ বোঝে। আমরা যদি সচেতন হই, নদী সুস্থ থাকবে। শিশুদের শেখাতে হবে, সবাইকে বোঝাতে হবে। নদী বাঁচলেই আমাদের গ্রাম বাঁচবে। আমি চাই সবাই নদীকে বুঝুক, কেবল নিজের জন্য না। আমরা যদি ছোট ছোট কাজ করি, নদী ফিরে আসবে। নদী আমাদের মা,
আমাদের বন্ধু। আমি চাই সবাই নদীকে ভালোবাসুক, সব সময় সচেতন থাকুক। নদী আমাদের জীবনের দিশা। পিয়াস, নদী আমাদের শিক্ষা দেয়। নদীর দ্বারে বসলে আমরা শান্তি পাই, আনন্দ পাই। যারা নদীকে সংরক্ষণ করে তারা প্রকৃতির বন্ধু। আমাদের পরিবার, গ্রামের সবাই যদি সচেতন হয়, নদী সুস্থ থাকবে। নদী রক্ষা করা মানে জীবন রক্ষা করা। আমি